রাজধানীর হাটে বেচাকেনা শুরুর আগেই খামারে ৬০ থেকে ৭০% কোরবানির পশু বিক্রি শেষ হয়েছে। ৬৫,০০০ থেকে ৩৫ লাখ টাকার গরু মিলছে সেখানে। দেশের পাশাপাশি বিদেশ থেকে আনা প্রাণী আছে সেখানে। আর হাসিল পরিবহনের ঝামেলা না থাকায় আগ্রহ বাড়ছে ক্রেতারও। দেখে মনে হতে পারে এটি রাজধানীর কোনো অস্থায়ী কোরবানির পশুর হাট। ক্রেতা বিক্রেতার হাঁকডাকে মুখর। আদতে এটি একটি খামার। শুক্রবার ছুটির দিনে সেখানে উপচে পড়া ভিড়। হাটের ঝক্কি ঝামেলা নেই, তাই নগরবাসী এখন এই খামারমুখী। ৪০০ কেজি পর্যন্ত যদি কেউ গরু নিয়ে থাকে তাহলে ৪৭৫ টাকা কেজি, আবার ৫০০ টাকার ৪০০-র উপরে গেলে মনে করেন যে ৫৭৫ টাকা কেজি। খামারে আসার দিকে ছিমছাম পরিবেশ, এই কারণে ঘুরে দেখা যায়, হাটে বাচ্চা নিয়ে যাওয়া যায় না। ঢাকার কয়েকশো খামারের ৬০ থেকে ৭০ ভাগ গরু এরই মধ্যে বিক্রি হয়ে গেছে। মধ্যবিত্ত থেকে উচ্চবিত্ত সবাই আসছেন এখানে। ৬ লাখ টাকা দিয়ে কিনে নিয়েছি ইমরান আঙ্কেল থেকে। ইনশাল্লাহ এটা চিটংয়ের মধ্যে সবচেয়ে বড় অ্যালবিনো হবে বলে আশা করছি আমরা। সুন্দর গরু, কালো রঙের ব্রাহ্মা জাতের গরু একটা, তো এটা আমরা আসলে আল্লাহ সন্তুষ্টর জন্যই আমরা এই গরুগুলো কিনেছি। অনেকে আবার ঘুরে দেখতে এসেছেন পরিবার নিয়ে। যাচাই বাছাইয়ের পর জানাচ্ছেন গতবারের চেয়ে দাম কিছুটা বেশি চাওয়া হচ্ছে। আমি প্রথমবার খামারে আসছি, আমি এর আগে ফার্মে আসিনি। বাচ্চারা আসে ওর বাবার সাথে, আমি প্রথমবার আসছি, ভালো লাগছে। বনে যায় তাহলে নিব। আমি একটা দামাদামি করছিলাম, মানে ওনারা ৩,৩০,০০০ বলে দিছে, আমি ২.৫ লাখ টাকা, তো আগে অনুযায়ী অনেক দাম একটু বেশি। এর জবাবে খামারিদের দাবি পশুপালনে ব্যয় বেড়ে যাওয়ায় বাধ্য হয়ে দাম বাড়াতে হয়েছে। তবে দেশের বন্যার পরিস্থিতির কারণে কাঁচা ঘাস থেকে শুরু করে সব কিছু আমাদের এখন একটু বৃদ্ধি, যার ফলে এই প্রভাবটা পড়বে। তবে সামঞ্জস্য রেখে আমরা যেন আসন্ন কোরবানিতে মানুষের ঘরে ঘরে গরু পৌঁছে দিতে পারি, আমাদের পক্ষ থেকে থাকছে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা। ছাগলের দাম বলতে পারেন ১২,৫০০ টাকা থেকে শুরু করে ২.৫ লক্ষ টাকা পর্যন্ত। দুম্বার দাম আছে আপনার ১.৫ লক্ষ টাকা থেকে শুরু করে ৪ লক্ষ টাকা পর্যন্ত। ভেড়ার দাম আছে আপনার ২০,০০০ টাকা থেকে শুরু করে একেবারে ২ লক্ষ টাকা পর্যন্ত। গরু মহিষের পাশাপাশি উট দুম্বাও পাওয়া যাচ্ছে রাজধানীর এসব খামারে। আদিলুর রহমান, ইন্ডিপেন্ডেন্ট নিউজ, ঢাকা।